জাদুর দরজা, আমাকে অন্য কোথাও নিয়ে যাও। এই তো এসে পড়েছি। আরে কিছু তো একটি গরমিল আছে। আমার ছাগল দুটো দেখতে পাচ্ছিস না? আমি তো এখানেই ছিলাম। আমার ছাগল দুটো গেল কই? এই তো ছাগল দুটিকে এখানে বেঁধে রাখি। আমাকে অনেক খিদা লেগেছে, যাই কিছু খাবার নিয়ে আসি। এই তো এখন দোকানই নেই, দোকান একদম ফাঁকা। কিছু খাবার নিয়ে চলে যাই খেতে, কিন্তু দুধ ছাড়া তো চানাচুর খেতে মজা লাগতেছে না। যাই একটি গাভী চুরি করে নিয়ে আসি। তুই থাক, আমি তোর জন্য খাবার নিয়ে আসি। আরে ভাই, আরে কে তুমি? আবার গাভী চুরি নিয়ে যাচ্ছ? দাঁড়াও ভাই, দাঁড়াও। আমার গাভীটা চুরি হয়ে গেছে। আমার গাভীটা চুরি হয়ে গেছে। আরে ভাই, আপনারও গাভী চুরি হয়ে গেছে? হ্যাঁ ভাই, আপনার কি হয়েছে? আপনারও কি চুরি হয়েছে নাকি? দরজাওয়ালা লোকটিকে আপনারও চুরি করে নিয়ে গেছে? আচ্ছা ভাই, ওই লোকটি কি দরজা দিয়ে গায়েব হয়ে গেছে? হ্যাঁ ভাই, হ্যাঁ। আপনি কি শয়তান, তুই আমাদের অনেক বড় ক্ষতি করেছিস। এবারে কি করা যায়? বুদ্ধি পেয়েছি। হে দরজা, তুমি এই জাহান্নাম